টানা বৃষ্টিতে বিপর্যস্ত স্পেনের পর্যটন শহর পালমা। দেশটির আবহাওয়া দপ্তর বলছে প্রতি ঘন্টায় গড়ে 9 সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। টানা বৃষ্টির কারণে আকস্মিক বন্যা ও জলাবদ্ধতা দেখা দিয়েছে শহরটির বিভিন্ন স্থানে। এতে তলিয়ে গেছে বিমানবন্দর, পানি জমে যায় রানওয়ে, এয়ারপোর্টের ভেতর এবং পার্কিং লটেও। বন্ধ করা হয় স্পেনের তৃতীয় বৃহত্তম বিমানবন্দরটির সব কার্যক্রম। বাতিল করা হয় বেশ কয়েকটি ফ্লাইট। এয়ারপোর্টটি এড়িয়ে চলার আহ্বান জানানো হয় অন্যান্য ফ্লাইট। বৃষ্টির পানিতে তলিয়ে যাওয়ায় শহরটির অন্যান্য সড়কে ব্যাহত হচ্ছে যান চলাচল। ভূমধ্যসাগরের এই দ্বীপটি ইউরোপের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম।